স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি, পটল পোস্ত। পটল সাধারণত গোটা পটল দিয়ে পোস্ত হয়। আমি দেখুন আলু ভাজার মতন ঝুরঝুরে করে কেটে নিয়েছি, যেরকম আলু ভাজা কাটে ঠিক সেরকম আলু ভাজার মতন কেটে নিয়েছি। আর একটু পোস্তটা বেশি লাগে, এই এক বাটি পোস্ত বেটে রেখেছি, কটা কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সামান্য চিনি, এই হচ্ছে উপকরণ। এই আমি কাঁচা সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা করব। 3 চামচের মতন সর্ষের তেল দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটলগুলোকে আমি একদম এখন নুনও দেবো না, হলুদও দেবো না, এখন একদম ঝুরঝুরে করে ভাজবো। একটু কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি নুন আর হলুদটা এর মধ্যে দিয়ে দেবো। ভাজাটা একটু হয়েছে, এরপর আমি নুন হলুদটা দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি আমি এই চামচের 1 চামচ, একটু ভর্তি 1 চামচ। হলুদও দিলাম ওই চামচের 1/2 চামচের মতো। এরপর আমি এটা ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু 500 পটল আমি কেটেছিলাম। 500 পটলটা কেটে এই ভাজাটা ঠিক কতটুকুতে পরিণত হলো দেখুন, ঠিক এইভাবে ভাজতে হবে। একটু এটাতে বেশি তেল লাগে। এরপর আমি পোস্তটার সাথে আমি 2টো শুকনো লঙ্কা, লাল শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর পোস্ত বাটিটা চেঁচে একটু জল দিলাম। এর সাথে আমি আমি 1 চামচ, 1/2 চামচের মতো চিনি দিলাম। চিনিটা হচ্ছে অপশনাল, চিনি আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এরপর আমি একটু ঠিক 5 মিনিটও না, 2 সেকেন্ডের মতন আমি ঢাকা দিয়ে রাখছি। ঢাকনা খুললাম, দেখুন হয়ে গেছে। পোস্ত গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর সাথে একটু আমি, এটা তো তেল দিয়ে রান্নাটা পুরোটা হচ্ছে, তেলটা বেশি, তারপরেও আমি একটু কাঁচা তেল, গন্ধটার জন্য কাঁচা তেল একটু দিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট, দেখুন। যদি আমার এই রান্না আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, আর আমাকে লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।